আরে মা, আমি গোবর নিয়ে এসেছি, এই নাও গোবর। আরে চিমকি, তুই এটা কি করলি? সব মাছ তাড়িয়ে দিলি। আরে তুমি তো বললে গোবর নিয়ে আসতে, আমার কি দোষ? আরে ওপরে রাখতে বলেছিলাম, জলে কে ফেলতে বলেছে? আরে মা, ওই দেখো ওই ঝোপের মধ্যে কি নড়ছে। আরে তাই তো চিমকি, ওটা ভূত নাকি? আরে মা, ওটা তো বাবা। আরে চিমকি, তোমার বাবা হলো জঙ্গলের ভূত। আরে তুমি তো ভয় পাইয়ে দিয়েছিলে। তোমরা কতগুলো মাছ ধরলে? তোমার মেয়ে চিমকির জন্য সব মাছ পালিয়েছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো আমরা জালটা তুলে দেখি। আরে বাবা, আমি জাল তুলবো। আরে চিমকি, জালটা সাবধানে তুলবে, মাছ চলে না যায়। আরে বাবা, জালের মধ্যে তো একটাও মাছ নেই। আজ ভাগ্য ভালো নেই, চলো সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাব। এই চিমকি, তোর জুতো কে নিয়ে যাবে? তাড়াতাড়ি নিয়ে যা। চিমকি, ওই ভূত আসছে। আরে মা দাঁড়াও। আর বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন।